ঠান্ডা হচ্ছে না, দিয়ে তুমি গিয়ে চেক করলা, তুমি যখন গেলা তখন দেখছো ফ্যান চলছে, চলছে, কম্প্রেসার চলছে, তারপর গ্যাসের প্রেসার চেক করলে গ্যাসও ঠিক আছে, কিন্তু তুমি দেখলা ফ্যান মোটর চলছে না, দিয়ে তুমি ওটাকে কিছু মনে করলে না, ফ্যান মোটর চলছে না মনে করো, তো না চলতেই পারে, খারাপ হতে পারে, দিয়ে তুমি দেখছো কিছুক্ষণ পর অ্যাম্পিয়ারটা আস্তে আস্তে বাড়ছে তোমার মিটারে, অ্যাম্পিয়ার মিটার লাগিয়েছো তো, অ্যাম্পিয়ার যে বাড়তে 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 ওর ম্যাক্সিমাম অ্যাম্পিয়ার খাওয়ার কথা যা তার তুলনায় বেশি খাবে। যদি খাওয়ার কথা হয় 4, সে অ্যাম্পিয়ার খেতে খেতে হয়তো 6-7 হয়ে যাবে, দিয়ে কি হবে, ওভারলোড বেড়ে গেল, তারপরে ওএলপি ট্রিপ করে দেবে। এটা হলো ডিপ ফ্রিজের ক্ষেত্রে। তাহলে কি হলো, ঠান্ডা আসার কথা ছিল কুলিং কয়েলে, এবার আসবে ঠান্ডা, আসবে না, কেন, কম্প্রেসারটা বন্ধ হয়ে যাচ্ছে। এবার কম্প্রেসারটা কেন বন্ধ হচ্ছে, কারণ হচ্ছে ওভারহিট হচ্ছে। ওভারহিট হচ্ছে কেন, কন্ডেন্সারটা ওভারহিট হচ্ছে। এবার কন্ডেন্সারটা ওভারহিট হচ্ছে কেন, ফ্যান মোটরটা চলছে কুলিং করার জন্য। তাহলে এইটুকু ক্লিয়ার হলো যে কিসের জন্য ট্রিপ করছে কম্প্রেসারটা। ওকে স্যার, ফ্যানের জন্য। তাহলে তোমরা যখনই এসির কাজ যাবে আর যখনই ডিপ ফ্রিজের কাজে যাবে, ভালো করে দেখবে আগে কন্ডেন্সারের যে ফ্যানটা আছে সেটা চলছে কিনা। যেহেতু যখন যদি কমপ্লেন দেয় নট কুলিং, একদমই ঠান্ডা হচ্ছে না, স্যার এমন কি হয় যে এরকম ঘুরে করতে এরকম করছে, ফ্যানটা স্পিড কমে গেছে, হতে পারে। ফ্যানের যে স্পিড থাকার কথা ভালো আরপিএম এ, সেই স্পিডে না ঘুরে ফ্যানটা আস্তে আস্তে ঘুরছে, তাহলে কি হবে, ফ্যান ঘুরছে কিন্তু স্পিডটা কম, আর স্পিড কম হয়ে গেলে তাহলে কোনো কাজের না। তাহলে আমাকে এক ফ্যানের স্পিড বাড়ানোর জন্য কি পাল্টায়, ক্যাপাসিটর, যেটাকে তোমরা ব্যাটারি বলো, ওর নাম হচ্ছে ক্যাপাসিটর। হ্যাঁ, ছোট ছোট ফ্রিজের ক্ষেত্রে থাকে না, যে ছবিটা দিয়েছে তোমাদেরকে অ্যালুমিনিয়াম বডি, এর ক্যাপাসিটর থাকে না, এ ফুললি শুধু ওই ডাইরেক্ট কন্ট্রোল, এসি না কিন্তু এসি ফ্যান, এসি ফ্যান, ডিপ ফ্রিজে সব এসি থাকে ফ্যান। এটা যদি স্লো চলে তাহলে কি করব? এবার যদি স্লো চলে, এক ওর ওয়াইন্ডিংটা খারাপ হয়ে গেছে, বাদ পুরো ফ্যানটা পুরোই বাদ, ক্যাপাসিটর লাগিয়ে দেখবো স্যার। ক্যাপাসিটর নাই তো, ক্যাপাসিটর নাই তো, না টেকনিশিয়ান স্যার আমরা নতুন করে লাগিয়ে দিব। এইবার দেখো, শুধু ফ্যানের স্পিডটা আমরা দেখলাম, ফ্যানের ধরো ঘুরছে, আস্তে আস্তে ঘুরছে ফ্যান, তাহলে বুঝলে যে আইদার ক্যাপাসিটর স্লো, নালে ফ্যান মোটরের ওয়াইন্ডিং খারাপ। দেখা গেল ক্যাপাসিটর যদি থাকলো তাহলে ক্যাপাসিটর পাল্টালে ফ্যানের, তাহলে স্পিডটা বাড়লো। যদি ক্যাপাসিটর না থাকে তাহলে কি করবে, ফ্যান বাদ, ফ্যান চেঞ্জ। আর এই প্রবলেমটাই হয় বেশিরভাগ, ফ্যান পুড়ে যায়, ফ্যান খারাপ হয়, ফ্যান স্লো হয়। হ্যাঁ, ভোল্টেজ যদি লো হতে পারে, ভোল্টেজ লো হলে তাহলে তো কম্প্রেসরও চলবে না। কারণ কি, কারণ কম্প্রেসর ফ্যানের থেকে বেশি নাই, ফ্যানের থেকে অ্যাম্পিয়ার বেশি নাই তো কম্প্রেসর, তাহলে কম্প্রেসরই চলবে না ভোল্টেজ লো হলে। বা অ্যাম্পিয়ার বেশি দেখে বুঝতে হবে, যার জন্য আমাদের মিটার লাগবে, মিটার ছাড়া কিছু না। এইবার হচ্ছে আরেকটা প্রবলেম আছে এই কন্ডেন্সারের উপরে, এই হিটের উপরে। সেটা কি, এই ফ্যানটা তো চলছে, ধরো ভালো স্পিডেই ঘুরছে ফ্যান, তবুও কিন্তু ওভার হিট হয়ে যাচ্ছে। তার কারণ কি হতে পারে, আরেকটা এটাই কন্ডেন্সার স্যার। কন্ডেন্সার ধরো এরকমই ফ্যান আছে ঠান্ডা করার জন্য, তবুও কিন্তু ওভারহিট হয়ে যে বারবার ওএলপি বা রিলে যাই হোক কাট হচ্ছে, মানে কম্প্রেসর বন্ধ হয়ে যাচ্ছে। ফ্যানটা স্যার উল্টো ঘুরছে, ফ্যানটা সোজাই ঘুরছে, তো ফ্যান সোজা ঘুরছে, ফ্যানের স্পিডও ভালো আছে, কি হতে পারে ওভারহিট হওয়ার কারণ কি? এটাই কন্ডেন্সার যদি হয় তাহলে জল এম্পিয়ার বেশি খাচ্ছে স্যার এই মনে হয়, কন্ডেন্সার বাদ দাও, ওইটা স্যার ফিল্টার খারাপ হয়ে এম্পিয়ার বেশি খাবে মনে হচ্ছে। অ্যাম্পিয়ারটা খাচ্ছে কেন বেশি বলো? কেন খাচ্ছে? আমি একটাই কথা বললাম যে ওভারহিট হয়ে গেলে ওভারহিট হচ্ছে, ঠিক ওভারহিট হলে অ্যাম্পিয়ার বেশি খাবে, কিন্তু ওভারহিট হওয়াটা হচ্ছে কেন, ফোকাসের লোড বেশি পড়ছে। লোড বোর্ড, ওটাই তো হচ্ছে কথা, অ্যাম্পিয়ার বেশি, তার মানে ওই ফ্যানটা আমার ঘুরছে তখন, ও তো মোটর বা পিস্টনে কিছু জাম্প আছে স্যার, মানে ওটা ফ্রিলি মানে ঘুরছে না, পিস্টন হতে জাম্প হতে পারে স্যার। এমন তো হতে পারে স্যার যে ফ্যানটা বাতাসকে বাইরে বের করে এমনি ঘুরছে। হ্যাঁ, এটা মোটর হতে পারে। জাম্প, মোটর যে জাম্প হতে আমাদের পারে দেখবে ফ্যানের ব্লেড অনেক সময় গরমের সময় ভালোই চলে, কিন্তু তাও আমাদের গায়ে হাওয়া লাগে না, তখন আমরা কি করে বলে 5 এমএমপি 10 এমএমপি লাগিয়ে দেবো নাকি, যেমন 3 এমএমপি লাগিয়েছিল, কে লাগিয়েছিল আমাকে বলছিল, আমি বলছি স্যার। তখন কি হয়, ব্লেডের গায়ে কিন্তু ওই নোংরা চলে,
ওই নোংরাটাকে ব্লেডের গায়ে মুছে দেবে, দেখবে আবার ভালোই হাওয়া লাগছে। এসিতে স্যার ধুয়ে দেয়। এইবার হচ্ছে এসিতে কি হয় বা আমাদের ডিপ ফ্রিজে কি হয়, এই কন্ডেন্সারে প্রথমত ধুলো জমে, কারণ ফ্যান চলছে তো ফ্যান হাওয়া টানবে, ধুলো টানবে তো, তাহলে দীর্ঘ সময় যদি টানতে থাকে জমতে থাকে তাহলে এই কন্ডেন্সারে কি হবে, ধুলো জমতে থাকবে, তাহলে ধুলো জমতে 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 নোংরা জমতে জমতে ব্লকেজ হয়ে যাবে, এয়ার পাস করতে পারবে না ভালোভাবে। এবার হলো ব্লেডও এরকম হয়, ব্লেডেও ধরো ওই চলতে চলতে এক্সিস্টারের ব্লেডগুলো দেখবে বেশি হয়, কারণ হচ্ছে ব্লেডগুলো কাটিংটা খুব বেশি থাকে কাটিং, যার ফলে ব্লেডের গোড়ায় গোড়ায় একদম ওভারহিট হওয়ার কারণটা কি বলেন স্যার? ওভারহিট হওয়ার কারণ ওভারহিট হওয়ার কারণটাই হচ্ছে এটা যে কন্ডেন্সারে অতিরিক্ত ধুলো জমে যাওয়া এক, আর একটা ফ্যান ব্লেডে এই যে নোংরা ধুলো জমে যাওয়া। দুটো কাজ পরিষ্কার করতে হবে স্যার। তাহলে ওকে আমাকে প্রথমত কন্ডেন্সারটাকে জল দিয়ে হোক ধুতে হবে, পরিষ্কার করতে হবে। দ্বিতীয় হচ্ছে ফ্যানের ব্লেডটাকে দেখতে হবে, ব্লেডে কাটিং এ কোনো ধুলো জমে যাবে, কারণ দেখো এই যে ব্লেড গুলো আছে না ধারগুলোতে কিন্তু নোংরা জমে যায়, আমাদের স্যার হোস্টেলে হাওয়াটা আসে না কিন্তু ফ্যান ঘুরে। স্যার হোস্টেলে থাকলে মাথা খারাপ হয়, এইটুকু মোটা মোটা করে লেগে আসবে। কোথায়? হোস্টেলে। তাহলে ওই ফ্যানের গরমের সময় হাওয়াই পাবে না, এফএফডি ঠিক থাকবে ক্যাপাসিটর। হ্যাঁ স্যার, তবুও ওই এরকম। Yes, তাহলে sir, sir. এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। মোটামুটি 4-12 টাকা স্যার। ক্যাপাসিটরে চার্জ থাকে ঠিকই, সবই ঠিক থাকে, 2.5 ই থাকবে, তবুও তোমার হাওয়া লাগবে না গায়ে। ওটা চার্জ 1200 টাকা পরিষ্কার করা, ধুলা পরিষ্কার করা। কত টাকা? 1200 টাকা নিচ্ছে ওটা। এসি? এসি। এসি সার্ভিসিং এর জন্য এই যে কন্ডেন্সারটা আছে, এই কন্ডেন্সারটা থাকে বাইরে, হ্যাঁ স্যার, বাইরে কম্প্রেসার থাকে বাইরে এসিতে, তারপর কি থাকছে, ফ্যান মোটর থাকছে বাইরে ঠান্ডা করার জন্য। কন্ডেন্সারে থাকে এই যে কন্ডেন্সারটাকে ঠান্ডা করার জন্য বা পরিষ্কার করার জন্য আমরা যে চার্জটা নিই, অনেকে 1200 টাকা নেয়, অনেকে 1000 টাকা নেয়, আজকের দিনে হয়ে গেছে 500 টাকা। 500 টাকা, 500 টাকা স্যার, 1200 টাকা কমে 500 টাকা। আমাদের ওখানে এমন এমন জায়গা আছে 400 টাকা তো হয়। ধুলা সাফ করা 1200 বেশি টেকনিশিয়ান হয়ে গেছে স্যার। কাজ তো বেশি করেন না, কতক্ষণের কাজ, আধ ঘন্টা 20 মিনিট 1 ঘন্টা, 1200 টাকা নিচ্ছে এখানে। 1200 টাকা নেয় তো। স্যার আমাদের কমে যাবে, আপনি মিস্ত্রি হবে। আপনাদের ওখানে স্যার হয়তো মিস্ত্রি বেশি আছে। ওর জন্য হতে পারে, আমি জানি না, যে আমাদের ওখানে কম্পিটিশন খুব কম্পিটিশন হচ্ছে। আমরা মেশিন দিয়ে ওয়াশ করি, কোন মেশিন জানো? জল দিয়ে ওয়াশ করি, এই যে গাড়ি প্রেসার ধুচ্ছে মেশিন না? দিয়ে থাকে, প্রেসার মেশিন দিয়ে থাকে। এই গাড়ি ধুচ্ছে মেশিন, ওইরকম আমরা মেশিন কিনি, ওই মেশিনটা তোমাদেরকেও কিনতে হবে যদি এসি সার্ভিস করতে হয়। এটা বাতাস চলবে। এবার তাহলে পুরো কন্ডেন্সার মানে বাইরের যে ইউনিটটা আছে, তাহলে কন্ডেন্সারটাকে ভালোভাবে ধুতে হবে সব সময়। একটু বেশি যদি ধুলো জমে যায় ওতে, তাহলে কিন্তু এই প্রবলেম আসবে, হাই অ্যাম্পিয়ার। আর এয়ার কন্ডিশন থাকবে না। জলে থাকলে ওটা শর্ট হওয়ার সম্ভাবনা নেই। না, কারণ হচ্ছে ওটা কি, পিনসটা থাকে অ্যালুমিনিয়ামে আর ওই কপারের পাইপ থাকে, ওখানে কিন্তু এসিতে আর লোহা হয় না, লোহা ব্যবহার করে না, কপার হয়ে যায়। এবার আমরা কপারের একটা ওইটাই ক্লাস থাকে শুধু বলছিলাম, লোহা। কপারের ক্লাসটা এখানেই উঠে আসছে, একটু পরে আসছি কপারটা। তাহলে এক কথা দেখলাম আমরা কি, কন্ডেন্সার সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যেমন আমাদের মাথার চুল, যত বাপনের মতন চুল কাটবে তত হাওয়া লাগবে, ভালো আর যত উপরটা ফাঁকা থাকবে তত হাওয়া লাগবে, বুদ্ধি হাওয়া লাগলে ঠান্ডা হবে। ঠান্ডা থাকবে। এবার ওর তো যদি মাথার বাপন ইটটা দেখা বের গেল হবে। এই সাইড গুলো কাটলো, মানে হাওয়াটা এই সাইডটা বেশি লাগবে, এই সব থেকে বেশি এই কদিনে বেশি লাগবে ঠান্ডা, খুব ঠান্ডা লাগবে, দেখবে এবার কানটা থাকবে ওর শুধু, কারণ মাথার উপরে চুল বেশি, মাথায় লাগবে না, ওর কানে লাগবে শুধু। তাই আমাদের কন্ডেন্সারটাকেও এরকম ধুতে হবে, ভালো করে জল দিয়ে ধুবে কাজে গেলে। ডবল ডোর ফ্রিজে যদি দেখো যে কোনো ডবল ডোর ফ্রিজ আছে, ছোট্ট কন্ডেন্সার এরকম ডিপ ফ্রিজের মতন, ওখানে ফ্যান লাগানো থাকবে, তাহলে কি কাজ করবে, ফ্যানটাকেও পরিষ্কার করতে হবে আর কন্ডেন্সারটাকেও পরিষ্কার করে ধুয়ে দিতে হবে। কখন করবে, ইলেকট্রিক লাইন দিয়ে করবে না ইলেকট্রিক লাইন খুলে করবে? ইলেকট্রিক লাইন দিয়ে করবে স্যার, হাত করে ধরে থাকবে বেশি ভালো করে ওয়াশ হবে। তখন ভাববে স্যার যে এই যে কাস্টমার যে না কাজ খুব ভালো করছে, কাজ করছে। একটা বইয়ের সিনেমা তো দেখেছিলে, সে গ্রাম থেকে এসছে, দিয়ে কি ওই ইলেকট্রিক পোলের ওই
যে টানা থাকে পা গোবর লেগে গেছে গোবর মুছছে দিয়ে ভাববে সব ইলেকট্রিক শর্ট মারছে ওকে এসে লাঠি দেখছে কি মারবে মায়ের বেলা লাস্ট হসপিটাল ওইরকম অবস্থা হবে তোমার বুঝলি তো তাহলে কাস্টমার তো লাঠি দিয়ে মারবে সব কাছে দেখবে হাঙ্গামা মুভি আছে নাকি না হাঙ্গামা না দেখেছি দুটো হিন্দিটাও দেখেছি বাংলাটাও দেখেছি তাহলে আমাদের কাছে খুব গুরুত্ব এই ফ্যানটা আর সব থেকে বেশি যেখানে ফ্যান দেওয়া থাকে সব থেকে বেশি ফ্যান খারাপ হয় সব জায়গায় সে ডিপ ফ্রিজের হয় এই ফ্যানটা দেখতে অনেক রকমের হয় একটা দেখলে অ্যালুমিনিয়াম বডির মধ্যে এই যে ছবিগুলো তুষার মোটা একটা বডি গোল ওখানে ব্লেড আছে অ্যালুমিনিয়াম ব্লেড এই ফ্যানটা এক রকমের কোন জায়গায় দেখবে চারকোনা পুরো চারকোনা হ্যাঁ স্যার চারকোনা একটা কালো দেখে বডি আছে ওর ভিতরে একটা চারকোনার মধ্যে কালো রঙের বডির মধ্যে ফ্যান ব্লেড এরকম হতে পারে আর না হলে তুষার যেরকম দিল এরকম হতে পারে এরকম মেনি এই দুটোই হচ্ছে বেশিরভাগ ফ্রিজের ক্ষেত্রে ব্যবহার করা হয় যখন এসি চলে আসে এসিরও ফ্যান কি বেশি এসিরও ফ্যান থাকে কিন্তু এরকম ফ্যান থাকে এসির একটু বড় থাকে স্যার বড় ফ্যান থাকে ওয়াটেজ বেশি থাকে ওটা থাকে 54 ওয়াট 60 ওয়াট 80 ওয়াটের মোটর থাকে এবার ওর কাটিংটা কি কোন ফ্যান ব্লেড এদিকে ঘুরে কোন ফ্যান ব্লেড এদিকে ঘুরে কিন্তু হাওয়াটা সে ওইদিকে বেরোয় যদি এটা কন্ডেন্সার হয় ফ্যান এখানে থাকবে ফ্যানটা সামনে থাকলে ব্লেডটা এদিকে ঘুরলে হাওয়াটা ওইদিকেই যাবে আবার ব্লেডটা যদি এদিকে ঘুরে উল্টো করে ক্লকওয়াইজ ঘুরলেও হাওয়া বাইরে বেরোবে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরলেও বাইরে বেরোবে এক কথায় হলো এই কন্ডেন্সারের উপর দিয়ে হাওয়া টানবে এদিক দিয়ে হাওয়া টেনে বাইরে ফেলবে এবার এসির ক্লাসে গেলে আমরা অনেক কিছু শিখব তার আগে ডবল ডোরে তো শেষই হয়নি তবে ডবল ডোরে এখন ডিপ ফ্রিজ হয়নি ডিপ ফ্রিজটা খুব সোজা কাজ কেন সোজা আবার খুব কঠিনও কেন কঠিন সোজাটা হচ্ছে এটাই ডবল ডোর ফ্রিজের মতন ভিজি নেই মানে বায়োমেটাল নেই টাইমার নেই ওই নেই ও নেই কিছু নেই শুধু আছে থার্মোস্টেট সিঙ্গেল ডোর ফ্রিজের মতো এবার প্রবলেম হয় ক্রিটিক্যাল হতে পারে ছোট কিছু নেই কিন্তু প্রবলেম হয় ক্রিটিক্যাল দু রকমের ক্রিটিক্যাল প্রবলেম আছে এক এই ঠান্ডা না হওয়ার কারণ সবথেকে বড় ঠান্ডা না হওয়ার কারণটা হচ্ছে এক হয় ফ্যান মোটর বেশি খারাপ হয় ফ্যান মোটর যে পুড়ে যায় কন্ডেন্সারে তাহলে কন্ডেন্সারে হিট বেড়ে যাচ্ছে কন্ডেন্সারে হিট বেড়ে গেলে কম্প্রেসারে হিট হয়ে যাচ্ছে দিয়ে ট্রিপ করে যাচ্ছে এই এক ফ্যান মোটর খারাপ হয় ডিপ ফ্রিজে সবথেকে বেশি আর একটা খারাপ হয় সবথেকে বেশি সেটা হচ্ছে লিকেজ গ্যাস লিক এই দুটো জিনিস সবথেকে মারাত্মক তার মধ্যে যদি বলা হয় যে সবথেকে বেশি কোনটা প্রবলেম আছে 70% যেটা আছে সেটা হচ্ছে গ্যাস লিক গ্যাস লিকেজ লিক এবার লিক মানে কোথা থেকে লিক হলো সেটা হচ্ছে গ্যাসের তো কোনো লিক হচ্ছে স্যার গ্যাস লিক হচ্ছে মানে কোনো সিস্টেমে কোনো জায়গায় লিক হচ্ছে এবার সিস্টেমে কোথায় লিক হওয়ার সম্ভাবনা বেশি তোমরা ভাবো জয়েন্টে স্যার না হ্যাঁ ডিপ ফ্রিজটা পুরোটা আদৌ কি আমরা দেখেছি ডিপ ফ্রিজ হ্যাঁ স্যার দেখেছি আজকে স্যার পেয়েছি আমুলের বা ফটো দিব স্যার ফটো আছে বিভিন্ন রকম ব্রিটানিয়া বিভিন্ন দোকানে যাবে আইসক্রিমে এরকম করে পাল্লা তুলবে আইসক্রিম বের করে দিয়ে দিল গেট পাল্লা গেট যাই হোক ডোর আরো অনেক কিছু আছে গেট পাল্লা ডোর যাই হোক উপরটা তুললো এরকম করে দিয়ে তোমাকে নিচ থেকে বের করে দিয়ে দিল এই যে জুমের ভেতরে থাকে না এই পুরোটাই হচ্ছে কুলিং কয়েল পুরোটাই কুলিং কয়েল জড়ানো ওরা এত বড় স্যার কুলিং কয়েল স্যার একটা মিডলে যে বর্ডার আছে সেই বর্ডারটা কুলিং কয়েল দেওয়া মিডিল যদি থাকে আমি বলছি মিডিলে কি থাকে ছবি আমি পাঠাচ্ছি এই কুলিং কয়েলটা বেশিরভাগ লিক হয় জয়েন্টে লিক হবে স্যার মনে হয় জয়েন্টের যেটা বলছো জয়েন্টে অনেক সময় লিক হয় ভিতরে লিক হতে পারে কিন্তু এই যে কুলিং কয়েলটা সবথেকে বেশি লিক হয় কোথায় লিক হয় স্যার কোথায় লিক হয় বেশি আগে বুঝলে কি সেটা বলো তারপরে উপায় যাচ্ছি স্যার লিক হওয়ার কারণ স্যার কি আমরা খুঁচিয়ে দিই যেন লিক হয়ে যায় না এমনিতে এর খোঁজানো লাগে না এটা এমনি লিক হয় তার কারণ হচ্ছে কোথায় বেশি লিক হয় কয়েলটা থাকে তো
ভেতরে ভিতরেই থাকে। ভেতরে থাকে হ্যাঁ হ্যাঁ। ওই কুলিং কয়েলটা থাকে অ্যালুমিনিয়াম পাইপে। এবারে অ্যালুমিনিয়াম পাইপ 3 বছর 4 বছর হলে লিক হয়ে যায়। এত কমা দেয়া থাকে ওই ডিপ ফ্রিজের বা কম্প্রেসারের প্রেসার বেশি থাকে তো ডিপ ফ্রিজের, মানে ওটা 500 লিটার 600 লিটার এরকম চলে যায়, তখন হ্যাঁ। প্রেসার বেড়ে যায়, তাহলে ওই অ্যালুমিনিয়ামটা লিক হয়ে যায় বেশি। 70% লিক হয় ওই কোপারের থাকে স্যার। কপার যেগুলো থাকে আর লিক হয় না। স্যার কোয়ালিটির জন্য এরপর হচ্ছে আজকের দিনে না একটা কোম্পানি মনে হয় দেখলাম যে কপারে বের করেছে, সেটা ব্লু স্টারের মনে হয় আমি দেখলাম কুলিং Blue কয়েলে Star। বলবে লেখা থাকবে ইনার টিউব কপার, ইনার টিউব বা কুলিং কয়েল কপারে। যে কুলিং কয়েল কপারে থাকবে সে কুলিং কয়েল লিক হবে। আপনার ফ্রিজের গায়ে লেখা থাকলো গায়ে না স্টিকার এখন লিখে দিচ্ছে বড় বড়, নতুন যখন ফ্রিজ কিনতে যাচ্ছে না তখন লিখে দিচ্ছে। এতদিন ধরো যতগুলো কোম্পানি আছে সব অ্যালুমিনিয়াম দেয়। এইবার প্রবলেমটা হয় ওই অ্যালুমিনিয়াম দেয় 4 বছর 5 বছর পর গিয়ে গ্যাস লিক হয়ে যায়। এবার প্রবলেমটা ওই গ্যাস লিক হয়ে গেলে না এই যে ইয়েটা কম্প্রেসারটা ওর যেহেতু লিটার বেশি, ওর যেহেতু পাম্পিং ক্ষমতা খুব বেশি, তো তখন করে কি এই গ্যাস লিক হয়ে গেলে ভেতরের গ্যাসটা বেরিয়ে গেলে কি হবে, ভেতরে তো প্রেসার তৈরি হচ্ছে না, তাহলে তখন কি হবে কম্প্রেসার অয়েল পাম্প করে দেয়, অয়েল চলে যায়, তেল আছে এই তেলটা কুলিং কয়েলে চলে যায়। বা কোথায় যাবে সবথেকে প্রবলেম হয় কোথায় অয়েলটা গেলে, ফিল্টার আছে ফিল্টার নয় ক্যাপিলারি, এই দুটো জায়গায় সবথেকে বেশি প্রবলেম করে। ফিল্টার থেকে আপনাদের দিয়েছিল ফিল্টার থেকে ক্যাপিলারিতে যায়, তাহলে এই দুটো জায়গাতেই সবথেকে বেশি মারাত্মক প্রবলেম হয়। আর এই কাজটা যখন লিকেজ হয়ে যায় বডিটা, তখন পুরো বডি বাদ। এবার বডি বাঁধতে গেলে বডিটা কয়েল করতে গেলে খরচা হয় প্রায় 8,000 10,000 টাকা। তাহলে পুরো এটাকে পুরো পুরো বডিটাকে তার মানে পুরো বডিটাকে খুলে বাদ দিতে হবে, এটাই তো। না হলে আরেকটা কাজ করা যেতে পারে, আমরা ডবল ডোরে বা কিরকম করলাম, যদি লিক থাকে কি করলাম, কন্ডেন্সার লিক থাকলে বাইরে কি করেছিলাম, বাইরে ফুটো করে কন্ডেন্সার বসিয়ে দিচ্ছিলাম, ঠিক ওইরকম আমার ডিপ ফ্রিজে বসানো হয়। ভিতরে কন্ডেন্সার দেখাচ্ছি বসিয়ে দিন। sample। আমি নিজে বেঁধেছি, তারপর আমার স্টুডেন্ট যারা আছে তারাও বেঁধেছে। এই স্টুডেন্ট বলতে 2 বছর আগে কাজ করেছে, শিখেছে, সে কুলিং কয়েল বেঁধে ছবি দিয়েছিল।